ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আমার ভিউয়ার্সরা সবাই ভালো আছে। যেহেতু রমজান মানে আর কিছুদিন পরেই, সেহেতু কিন্তু হচ্ছে প্রত্যেকটা ফ্রিজের উপরে ডিসকাউন্ট। জি এবং ভাইয়া এটা কত পার্সেন্ট পর্যন্ত থাকবে? ভাইয়া আমরা প্রত্যেকটা ফ্রিজে কিন্তু 20% ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ, 20% ডিসকাউন্ট থাকবে। আর যেহেতু সামনে রমজান, ঠিক আছে, সামনে রমজানে কিন্তু আপনার দাম কিন্তু আস্তে আস্তে বেড়ে যাবে। যেহেতু গরম পড়বে, চাহিদা যত বাড়বে আস্তে আস্তে কিন্তু বেড়ে যাবে। তা আপনারা অবশ্যই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন দাম বাড়ার আগে। যেহেতু এখন পর্যন্ত দাম বাড়ে নাই, দাম বাড়ার কিন্তু সম্ভাবনা আছে। আপনারা দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। এমনকি ভীষণ ব্র্যান্ডেড ফ্রিজগুলো দেখাচ্ছি, এটা বাংলাদেশের একটা পপুলার ব্র্যান্ড, প্রাণ আরাফিল গ্রুপের প্রোডাক্ট, সুনামধন্য কোম্পানি, ভীষণ কোম্পানি, ঠিক আছে। তো আমরা প্রত্যেকটা ফ্রিজে আমরা দেখানোর চেষ্টা করবো। আপনার ধৈর্য সহকারে একটু ভিডিওটা দেখবেন, তাহলে আপনার একটা বিস্তারিত মার্কেট প্রাইস, ডিসকাউন্ট প্রাইস জানার মানে বুঝতে পারবেন। ওকে, তো ভাইয়া ফ্রিজগুলো আমরা যাব, তার আগে হচ্ছে ভাই হচ্ছে আপনার শোরুমের ডিটেইলসটা একটু বলে দেন। আমাদের শোরুমের ঠিকানা একদম মিরপুর কালসি মোড়। মিরপুর কালসি মোড় থেকে পূর্ব সাইডে হারমোলা ফ্লাইওভার ঠিক উল্টা পাশে আমাদের সবটি ভীষণ শোরুম। অনেকে যারা অবশ্যই চিনতে ভুল করেন, অবশ্যই যারা অনেকে কালসি নেমে খুঁজে পাচ্ছে না, অবশ্যই আমাদের নাম্বারে ফোন দিবেন। ফোন দিলে কিন্তু আমাদের শোরুমে ইজিলি আসা করতে পারবেন, অথবা আমরা রিসিভ করে নিয়ে আসবো আপনাদেরকে, ঠিক আছে। এসে যারা অর্ডার করতে চাচ্ছেন তো অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার করতে পারবেন। হোয়াটসঅ্যাপে দুটোটাই আছে, চাইলে আপনি স্ক্রিনশট দিয়ে ভিডিও দেখাইতে পারেন। দেখালে কিন্তু আমরা কুরিয়ার মাধ্যমে ডেলিভারিটা দিব। সারা বাংলাদেশ কিন্তু আপনার কুরিয়ার মাধ্যমে নিতে পারেন প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে। ওকে ভাই, প্রথমে তাহলে আমরা সবচেয়ে ছোটটা থেকে শুরু করব। হ্যাঁ, প্রথমে আপনি দেখাচ্ছি 142 জিডি মডেল, একটা মডেল দিয়ে দেখেন, খুবই চমৎকার অসাধারণ একটা ফ্রিজ। আপনার ব্ল্যাক এর ভিতরে ফ্লোরটা দেখেন খুবই চমৎকার। হ্যাঁ, রোজটা দেখেন খুবই অসাধারণ চমৎকার ফ্রিজটা। এটা 142 জিডি মডেল, আর এটা গ্লুজ বললাম 148 লিটার। হ্যাঁ, এটা দেখেন আপনি এটা ওয়াট দেওয়া আছে। এটা ইম্পোর্ট পাওয়ার ওয়াট হলে আপনার 65 থেকে 70 ওয়াট, ঠিক আছে। তার মানে আপনার 65 থেকে 70 ওয়াট হলে মানে সর্বোচ্চ আপনার 80 টাকার উপরে বিল আসবে না, কারেন্ট বিল। সারা মাসে চালায় আপনার মাত্র 80 টাকা বিল আসবে। মাত্র 80 টাকা বিল আসবে? জি ভাই। এরপর দেখেন স্টেবিলাইজার কিন্তু বিল্ডিং করা আছে এই জায়গায়, ঠিক আছে। আপনি আলাদা স্টেবিলাইজার বিল্ডিং করা লাগতেছে না, মানে কেনাই লাগতেছে না। না না, এটা স্টেবিলাইজার দেওয়া আছে এবং এর ভিতর অংশটা দেখায়। আর এটা কিন্তু আপনার টেম্পারিং গ্লাস ইউজ করা হয়েছে। অনেকে চিন্তা করেন যে ভাই গ্লাস কি ভেঙে যাবে কিনা। আর গ্লাসের ফ্রিজে কিন্তু একটা বিশেষত্ব আছে, যেটা আপনার এটা কিন্তু চাইলে আপনি যত মজুন তত পরিষ্কার হবে। এমনকি এটা কিন্তু আপনার পানি দিয়ে মুছতে পারবেন, দিতে পারবেন, কোনো সমস্যা নাই। এমনকি এটা যদি অনেকে আছে যে ভাই আমাদের বাসাতে বাচ্চা আছে, যদি কিছু মার এটা ভেঙে যাবে কিনা, তা ভেঙে যাওয়ার কোনো ভয় নাই, ঠিক আছে। ভেঙে যাওয়ার কোনো ভয় নাই এবং স্কেচ পড়ার কোনো চান্স নাই। দেখেন স্কেচ পড়ার কোনো চান্স নাই, না কোনো চান্স নাই। দেখেন স্কেচ পড়ার কোনো চান্স নাই, ঠিক আছে। খুবই চমৎকার। আর এটা কিন্তু অনেকে চিন্তা করে যে ভাই আপনার যে আগের যে ফ্রিজগুলো ছিল যেমন বিসিএম ডোর, আপনার অনেক কিছু লাগাইতো অথবা এটা এভাবে স্কেচ পড়ে যেত অথবা ট্যাপ খেয়ে যেত। এর মধ্যে ট্যাপ করার কোনো ভয় নাই। এমনকি আপনার যেখানে এটা কিন্তু গ্লাসের ভিতরে খুবই চমৎকার একটা আপনার পিন দিছে, যেটা আপনার দেখতে অসাধারণ। এটা 3D টাইপের লাগতেছে। হ্যাঁ, এটার যে একটা গ্রাফিক্স দিছে, গ্রাফিক্সটা দেখলে চমৎকার, একদম অসাধারণ একটা গ্রাফিক্স দেওয়া। তো এই ফ্রিজটা আপনার ভিতর অংশটি দেখাচ্ছি, দেখেন আপনারা উপরে ডিপ অংশ, নিচেটা নরমাল অংশ। এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নরমাল। জি, এবং কি এটা কিন্তু ফুড গ্রেড প্লাস্টিক মেটাল ইউজ করা হয়েছে। এবং আমাদের প্রত্যেকটা ফ্রিজে কিন্তু 100% কভার কন্ডেন্সার, ফুড গ্রেড প্লাস্টিক মেটাল ইউজ করা, এবং 5 স্টার এনার্জি রেটিং, এনার্জি সেভিং সব, ঠিক আছে। কভার কন্ডেন্সার দেখেন আপনি, খুবই চমৎকার অসাধারণ ফ্রিজটা দেখেন আপনারা। একটা দুইটা, এটা কিন্তু ভেজিটেবল একটা ড্রয়ার আছে, দেখেন খুবই চমৎকার। এটা কিন্তু উপরে কিন্তু দেখেন আপনার গ্রাফিক্সটা কত চমৎকার দেওয়া হয়েছে, দেখছেন। আপনি ফুড রাখতে পারবেন, ভেজিটেবল রাখতে পারবেন, সবকিছু রাখতে পারবেন। চমৎকার অসাধারণ ফ্রিজটা। তো এই ফ্রিজটা যারা অনেকেই আপনার নতুন সংসারে বন্ধন হয়েছেন, অথবা যারা হোস্টেলে থাকেন, যারা আছেন আপনার অনেকে আছে ব্যাচেলর থাকেন, হ্যাঁ, তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারবেন রিজনেবল প্রাইসে। আর যারা আছে ছোট সংসার, তারা কিন্তু ব্যবহার করতে পারবেন এই ফ্রিজটা। তো এই ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 28,500 টাকা। আপনি আমাদের শোরুম থেকে হোলসেল প্রাইসে, রিজনেবল প্রাইসে নিতে পারবেন মাত্র 23,800 টাকা। 23,800 টাকা, 23,800 টাকা এই ফ্রিজটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন, ঠিক আছে। এরপর দেখেন আরেকটা চমৎকার ফ্রিজ, একই মডেলের কিন্তু শুধু দেন আপনার কালারটা শুধু চেঞ্জ, ঠিক আছে। ব্লু কালারের ভিতরে কালারটা চেঞ্জ, খুবই চমৎকার ফ্রিজটা থাকবে। তো এই ফ্রিজটা আপনার অসাধারণ, দেন ব্লুর ভিতরে খুবই চমৎকার। এর ভিতর অংশ সেম, দুটো সেম মডেল, 142 জিডি মডেল, এটা 142 জিডি মডেল। তো এই ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 28,500 টাকা, ডিসকাউন্ট দিয়ে কিন্তু সেম প্রাইসই 23,800 টাকা। ভাই তারপর দেখেন আরেকটা চমৎকার ফ্রিজ দেখাচ্ছি, যারা একটু বড় চাচ্ছেন, পাশে একটু বড় চাচ্ছেন, তারা কিন্তু এই কালারটা, এই ফ্রিজটা নিতে পারেন। দেখেন এটার যে ভাই গ্রাফিক্সটা দেন খুবই চমৎকার, অসাধারণ একটা গ্রাফিক্স। ব্লু কালারের ভিতরে ভাই খুব সুন্দর একটা ফ্লাওয়ার দেওয়া আছে। হ্যাঁ, খুবই চমৎকার একটা ফ্লাওয়ার দেওয়া আছে। তাই আমি এটা ভিতর অংশটা দেখি, এটা কিন্তু গ্লাস, ঠিক আছে। এটা কিন্তু গ্লাস, আপনার খুবই চমৎকার। 150 জিডি মডেল, এটা গ্লুজ ভলিউম থাকবে 175 লিটার, ঠিক আছে। 175 লিটার। দেখেন এটা ইনটেক ফ্রিজ, এখনো কিন্তু খোলাই হয় না ভাই, দেখছেন। আচ্ছা, খোলাই হয় না এর মধ্যে, এই দেখেন খুবই একদম ইনটেক ফ্রিজ। স্পেসও তো খারাপ না, ভালো আছে। উপরে ডিপ, নিচে নরমাল, দেখেন খুবই চমৎকার। অনেক জায়গা কিন্তু অনেক স্পেস, ঠিক আছে। ওকে, তো এই চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছে নিতে পারবেন মাত্র 23,800 টাকা।
800 টাকা, মার্কেট প্রাইস 29,800 টাকা, ডিসকাউন্ট পারতেছে নিতে পারবেন 23,800 টাকা, 6,000 টাকার মতো। আর আমাদের প্রত্যেকটা ফ্রিজ দেন 10 বছর গ্যারান্টি থাকবে, 10 বছরের গ্যারান্টি, 10 বছর গ্যারান্টি থাকবে। আর 600 এ গ্যাস এনার্জি সেভিং, এমনকি 5 স্টার এনার্জি রেটিং, ফুড গ্রেড প্লাস্টিক মেটাল ইউজ করা আছে এবং কভার কন্ডেন্সার, ঠিক আছে। এবার দেন আর টু যারা বড় চাচ্ছেন, এক কালার ভিতরে ফ্রিজ চাচ্ছেন, তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারবেন। দেখেন খুবই চমৎকার ব্ল্যাক কালার, যারা ব্ল্যাক পছন্দ করেন, যারা ব্ল্যাক লাভার আছেন, তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারবেন। খুবই চমৎকার, অসাধারণ। ওরা দেখেন আমি ভিতর অংশটা দেখাচ্ছি, দেখেন একদম ইনটেক, দেখছেন এই যে এর মধ্যে মাত্র খোলা হইছে, এই দেখেন এটা হচ্ছে উপরটা হচ্ছে ডিপ এবং নিচেটা হচ্ছে নরমাল। জি, ওকে। অনেক স্পেস কিন্তু, পাশে চড়া অনেক জায়গা কিন্তু, ঠিক আছে। তো চমৎকার ফ্রিজটা আপনাদের কাছে নিতে পারবেন। এই ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 35,600 টাকা, 35,600 টাকা হচ্ছে মার্কেট প্রাইস। জি, আমাদের কাছ থেকে ডিসকাউন্ট নিতে পারবেন মাত্র 28,500 টাকা, মাত্র 28,500 টাকা, 28,500 টাকা এই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন। ওকে, ঠিক আছে। 180 লিটারের, হ্যাঁ 180, এটা গ্রুস ভলিউমে লেগে 202 লিটার, 202 লিটার, আর নেট ভলিউম 180 লিটার। আর এটা দেখেন আপনার মিরর ভিতরে জবা। আচ্ছা, মিররের ভিতরে মানে ট্রান্সপারেন্ট মিররটা দেখা যাচ্ছে, মানে আপনি আপনার ছবিও যেমন ভাইয়াকে দেখা যাচ্ছে এখন, ঠিক সেভাবে আপনার সামনে যা থাকবে তাই কিন্তু একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখাবে। অনেকে চিন্তা করতেছেন যে বাইরে যেহেতু গ্লাস একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে, ভেঙে যাবে নাকি? হ্যাঁ, এই যে বাংলাদেশের কোনো ভয় নাই, ঠিক আছে, ভেঙে যাওয়ার কোনো ভয় নাই। আপনি স্কেচ পারবেন না, কোনো কিছু পারবেন না, আপনার যা কিছু দাগার কোনো সমস্যা নাই, পানি দিয়ে চাইলে গোসল করাইতে পারবেন, সমস্যা নাই, ঠিক আছে। যদি ময়লা পরে মোছা দিবেন, পরিষ্কার হয়ে যাবে, একদম ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। মডেল হচ্ছে 217, এটা 217 এটা মডেল 217 মিরর, আর গ্লুস ভলিউম 225 লিটার। আচ্ছা, ঠিক আছে, 225 লিটার। এটা খোলাই হয় না, দেখেন এই যে খোলাই হয় না, এই দেখেন পুরো আমরা আনবক্সিং করে দেখাচ্ছি, দেখেন স্টিকার কিন্তু হচ্ছে এখনো লাগানোই আছে। জি, প্রত্যেকটা ফ্রিজই কিন্তু হচ্ছে ইনটেক, একদম ইনটেক ভাই। আচ্ছা, এই প্রত্যেকটা কিন্তু ইনটেক, দেখেন প্রত্যেকটা কিন্তু হচ্ছে টেপ লাগানো আছে একদম আপনাদের সামনে, হচ্ছে মাত্র খোলা হচ্ছে। এবং কয়টা স্টিকার লাগানো দেখেন, 1 2 3 4 4টা। এটা হচ্ছে উপরের পার্ট। আচ্ছা ভাই, এটা একটু খুলি। হ্যাঁ, এটা হচ্ছে উপরে হচ্ছে ডিপ, উপরে ডিপ অংশ, এটা হচ্ছে নিচে নরমাল অংশ। দেখেন খুবই চমৎকার, ডিপ তো হচ্ছে মোটামুটি ভালো স্পেস আছে কিন্তু। এই হচ্ছে ডিপ, আর নিচেরটা হচ্ছে নরমাল। ভাই এটা কি লক করে রাখা যাবে নাকি? হ্যাঁ, আপনি লক, অনেক বাচ্চারা আছে না যে দুষ্টামি করে মাথা ভিতরে ঢুকে রাখে, হ্যাঁ, তার ঠান্ডা লাগলে একটু ভালো লাগে, ঠিক আছে। তো এখানে কিন্তু বাচ্চাদের ঠান্ডা লেগে যায়, সেই ক্ষেত্রে আমাদের কোম্পানি প্রত্যেকটা ফ্রিজে কিন্তু লক সিস্টেম করে দিয়েছে। লক সিস্টেম, এবং অনেক বাচ্চারা আছে করে কি নিজে পানি নিয়ে রাখে, আবার নিজে ঠান্ডা পানি বের করে আবার পানি রাখলে হচ্ছে ওরা বের করে খাইলো, সেই ক্ষেত্রে লক করে রাখাটা। হ্যাঁ, এইজন্য আপনারা তালা দিয়ে দিয়েছি, আপনি লক করে রাখতে পারবেন, ঠিক আছে। পুরো 50-50 ফ্রিজটা, ঠিক আছে, খুবই চমৎকার। এবং এর ডোরের ভিতরে কিন্তু অনেকগুলো পকেট দেওয়া আছে, দেখেন খুবই চমৎকার ফ্রিজটা। হ্যাঁ, আপনি এটা কিন্তু আপনি দেখেন, আপনি যে বললাম যে এটা কিন্তু আপনার মিররের ভিতরে জবা ফুল, খুবই অসাধারণ চমৎকার ফ্রিজটা। এটা 225 লিটার ফ্রিজ, এটা কোম্পানি মার্কেট প্রাইস 38,400 টাকা, 400 টাকা, 38,400। আমরা হোলসেল প্রাইস দিতেছি মাত্র 30,720 টাকা, 30,720 টাকা, 720 টাকা। ওকে, খুবই চমৎকার, একদম সেখানে প্রায় 8,000 টাকার মতো ডিসকাউন্ট। এরপর দেন আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, যারা আপনার মানে কনভেনশনারিতে যারা কনভেনশন রাখে, যারা অনেকে টি স্টোরে রাখেন, তারা কিন্তু চমৎকার এই ফ্রিজটা নিতে পারবেন। ড্রিঙ্কস রাখার জন্য যারা ব্যবসায়ী, তারা ব্যবসা করতে পারবেন চমৎকার ফ্রিজটা নিয়ে। এটা কিন্তু আপনার 275 লিটার বেভারেজ ফ্রিজ, 275 লিটার বেভারেজ ফ্রিজ। দেখেন এটা কিন্তু উপরে লাইটিং হবে, এমনকি ভিতরে কিন্তু লাইট সিস্টেম দেওয়া আছে, দেখেন আমি একটু দেখাই। আচ্ছা, দেখেন এই দেখেন ভিতরেও কিন্তু হচ্ছে এই পাশে লাইট আছে, এই পাশে লাইট আছে, এলইডি লাইট করা আছে, দোনো পাশে কিন্তু এলইডি লাইট আছে, এমনকি এই জায়গায় কিন্তু বাড়ানো কমানো অপশন আছে, দেখেন। আচ্ছা, খুবই চমৎকার। দেখেন তো এই ফ্রিজটা কিন্তু আপনার তাক আছে করে, দেখেন 1 2 3 4 5 6টা তাক আছে, ঠিক আছে, অনেক কিছু রাখতে পারবেন, ঠিক আছে, অনেক স্পেস। তো এই ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস হলো কি আপনার 56,600 টাকা। হ্যাঁ, আমরা কিন্তু হোলসেল প্রাইসে ডিসকাউন্ট রাখবো মাত্র 45,280 টাকা, 45,280 টাকা, 280 টাকা। এটা কিন্তু দাম বেড়ে যাবে, দ্রুত আসতে হবে, ঠিক আছে, ডিসকাউন্ট থাকবে না। এই প্রোডাক্টের প্রাইস কিন্তু বেড়ে যাওয়ার চান্স আছে, সেই ক্ষেত্রে দ্রুত আসবেন। ওকে, জি। এরপরে কি ভাই হচ্ছে আমরা এই পাশে দেখবো, রাইট? এরপরে দেখেন আপনারা আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, 222 লিটারের ভিতরে ব্ল্যাক। ও, এটাও তো ব্ল্যাক ভাই? হ্যাঁ, খুবই সুন্দর। হ্যাঁ, 222 এর ভিতরে দেখেন আপনি এই যে লেখা আছে 100% কভার কন্ডেন্সার, এবং কি আপনার দেখেন এই যে ফুড গ্রেড প্লাস্টিক মেটাল ইউজ করা, এবং কি ফাস্ট ফ্রিজিং, মানে দ্রুত ঠান্ডা করবে, এবং কি অ্যান্টি ফাঙ্গাল, আপনার কোনো ব্যাকটেরিয়া হবে না, মানে মুক্ত, মানে কোনো খাবার মানে ব্যাকটেরিয়া ফ্রিজে মরিচা ধরবে না, প্লাস আপনার খাবারও ব্যাকটেরিয়া মুক্ত থাকবে, ঠিক আছে। তো এটা কিন্তু আপনার 200 নেট ভলিউম 222 আর গ্লুস ভলিউম 229 লিটার। একটু ভিতর অংশটা একটু দেখাই, দেখেন উপরেটা হলো ডিপ অংশ, নিচেটা নরমাল অংশ। আচ্ছা, এই হচ্ছে ডিপ, নিচের নরমাল। খুবই চমৎকার। আর প্রত্যেকটা ফ্রিজে কিন্তু ডিম ট্রে, আইস ট্রে, গ্যারান্টি কার্ড, মেলবক্স সব দেওয়া থাকবে, ঠিক আছে। তো এই ফ্রিজটা কোম্পানির মার্কেট প্রাইস হলো 38,400 টাকা ভাই। হ্যাঁ, ব্ল্যাক কালার, ব্ল্যাক পুরো বডিটা কিন্তু ব্ল্যাক, দেখছেন পুরো একদম 50-50 এটা ফ্রিজ, ঠিক আছে। এটা 38,400 টাকা।
আমরা ডিসকাউন্ট রাখতেছি 30,720 টাকা, মানে 30,720 টাকা, প্রায় কিন্তু হচ্ছে এখানে 8,000 টাকার মতো ডিসকাউন্ট পেয়ে যাবেন। জি ওকে, এরপর দেখেন আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, এটা মিরর ভিতরে দেখেন, এটা হচ্ছে মিরর না, টোটালি হচ্ছে গ্লাস। জি আপনার যেটা জিডি আর মিরর ভিতরে 1000 টাকা ব্যবধান, মিরর ভিতরে 1000 টাকা দাম বেশি থাকবে, ঠিক আছে। এটা দেখেন আর দেওয়া আছে জাস্ট এটা, এই দেখেন আপনার 10 বছর গ্যারান্টি থাকবে, আর 600 গ্যাস এনার্জি সেভিং, 5 স্টার এনার্জি রেটিং, 100% কভার কন্ডেন্সার, দেখেন 100% কভার কন্ডেন্সার, ফুড গ্রেড প্লাস্টিক মেটাল ইউজ করা, এমনকি ব্যাকটেরিয়া মুক্ত রাখবে আপনার খাবারে, এমনকি ফ্রিজে কোনো মরিচা ধরবে না। এমনকি আপনার এই ফ্রিজটা কিন্তু আপনি দেখেন যে আপনার 222 লিটার এবং গ্লুজম্যান 229 লিটার, হ্যাঁ এমনকি স্টেবিলাইজার বিল্ডিং করা আছে, আপনার কোনো খাবারে কোনো মানে স্টেবিলাইজার বিল্ডিং করতে হবে না, হ্যাঁ আলাদা স্টেবিলাইজার কিনতে হবে না ভাই, আলাদা স্টেবিলাইজার কিনতে হলে দেখা যাচ্ছে আপনার আলাদা কিন্তু বিদ্যুৎ মানে খরচ হয় বেশি, আর এটা কিন্তু আপনার এক খরচে কিন্তু হয়ে যাচ্ছে, যদি স্টেবিলাইজার বিল্ডিং করা আছে, আলাদা কোনো যন্ত্র লাগানো লাগতেছে না, সেই ক্ষেত্রে আপনার বিদ্যুতের কোনো সেভ করে দিতেছে, এনার্জি সেভিং, আমাদের প্রত্যেকটা ফ্রিজ এনার্জি সেভিং দেখেন। এবং কি লেখা আছে 85 থেকে 90 ওয়াট, তার মানে সর্বোচ্চ আপনি বিল খাবে 100 টাকা, মানে মাসে হচ্ছে 100 টাকা বিল, সারা মাসে 100 টাকা বিলে আপনার যথেষ্ট, ঠিক আছে। তা 5 স্টার এনার্জি এই ফ্রিজটা দেখেন, আপনার ভিতর অংশটা দেখাই, উপরেটা ডিপ অংশ, নিচেটা নরমাল অংশ, এটা তো অনেক বড়, এবং হচ্ছে এটা হচ্ছে নরমাল, এবং সাইড ট্রে এগুলো যেগুলো দরকার সেগুলো কিন্তু দেওয়া আছে। তো এই ফ্রিজটা দেখেন আমরা খুবই চমৎকার একটা ফ্রিজ, আর মিরর ভিতরে একটা ফুল দেওয়া আছে আপনার, দেখেন খুবই চমৎকার অরেঞ্জ কালারটা ফুল দেওয়া, খুবই চমৎকার লাগতেছে, অসাধারণ একটা ফুলের ভিতরে। তো এটা মার্কেট প্রাইস 39,400 টাকা, 39,400 টাকা, 400 টাকা আমরা ডিসকাউন্ট রাখতেছি 31,500 টাকা, 31,500 টাকা, 31,500 টাকা চমৎকার ফ্রিজটা আমাদের কাছে পারচেজ করতে পারবেন। ওকে, এরপর দেখেন আরেকটা ফ্রিজ দেখাচ্ছি 222 এর ভিতরে, দেখেন এটা কিন্তু আপনার জিডি মডেল, দেখেন আচ্ছা এটাও 222 না, আচ্ছা এটা কিন্তু আপেল কালার, দেখেন খুবই চমৎকার অসাধারণ একটা ফ্রিজ, হ্যাঁ এটা কিন্তু আপনি দেখেন আপনি 100% কভার কন্ডেন্সার, আমাদের প্রত্যেকটা ফ্রিজে কিন্তু 100% কভার কন্ডেন্সার, ফুড গ্রেড প্লাস্টিক মেটাল ইউজ করা, এমনকি আপনার আর 600 গ্যাস, হ্যাঁ 5 স্টার এনার্জি রেটিং প্রত্যেকটা ফ্রিজে ব্যবহার করা আছে। তো এই ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 38,400 টাকা ভাই, এটার প্রাইস হচ্ছে 38,400 টাকা জাস্ট, আর ডিসকাউন্ট রাখছি 30,400 টাকা, সেম সাইজ, তিনটা কিন্তু হচ্ছে সেম, জাস্ট সাইজ, জাস্ট প্রাইস একটু পার্থক্য। জি জি। এরপর দেন আরেকটা ফ্রিজ দেখেন, এটা 200 জিডি মডেল, এটা খুবই চমৎকার অসাধারণ, 200 জিডি না, এটার গ্রাফিক্সটা কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ খুবই চমৎকার, পার্পলের ভিতরে আপনার খুবই ডিজাইনটা খুবই চমৎকার থাকবে, ঠিক আছে। 5 স্টার এনার্জি রেটিং, 100% কভার কন্ডেন্সার, ফুড গ্রেড প্লাস্টিক মেটাল ইউজ করা আছে, পুরো 50-50 ফ্রিজটা দেখেন। আচ্ছা এটাও 50-50, এই দেখো উপরে ডিপ অংশ, নিচে নরমাল অংশ, ওকে, এবং সাইড ট্রে যা দরকার সবই আছে, জি সবকিছু আছে। তো এই ফ্রিজটা নিতে পারবেন, এটা খুবই অসাধারণ একটা ফ্রেম, একদম দেখেন ফ্রেমলেস, দেখেন আপনি একদম কোনো বডি মানে পুরো গ্লাস, মানে পুরোটা গ্লাস, কোনো সাইডে কোনো বিটমিট নাই, অসাধারণ ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 36,900 টাকা, 36,900 টাকা কোম্পানি প্রাইস, আমরা ডিসকাউন্ট দিতেছি 29,500 টাকা, 29,500 টাকা, জি এমনি নিতে পারবেন। এবার দেখেন আরেকটা দেখাচ্ছি 242, এটা 242 এর ভিতরে খুবই চমৎকার, ব্ল্যাকের ভিতরে রোজ ফুল, দেখেন গোলাপ, এই ফ্রিজটা হচ্ছে আমারই নজরে লাগছে যে এত সুন্দর লাগতেছে দেখতে, ব্ল্যাকের ভিতরে গোলাপটা কিন্তু খুবই চমৎকার লাগতেছে, অসাধারণ ফ্রিজটা কিন্তু এটা কিন্তু আমাদের একদম নতুন কালেকশন, ঠিক আছে। আমাদের প্রত্যেকটা ফ্রিজ কিন্তু একদম এখন বর্তমানে 24 সালের সবচেয়ে সেরা কালেকশন ফেব্রুয়ারি মাসে ঢুকছে, ঠিক আছে, আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন। এই দেখেন আপনার একটু ভিতরটা দেখাই, এটা 242 লিটার, ওয়াও এটা 242 লিটারের ফ্রিজ কিন্তু, ঠিক আছে। এই দেখেন উপরে ডিপ অংশ, নিচে নরমাল অংশ, দেখেন খুবই চমৎকার, হ্যাঁ 5 স্টার এনার্জি রেটিং, 100% কভার কন্ডেন্সার, আর অনেক স্পেস, জায়গা দেখেন খুবই চমৎকার, অনেক জায়গা, ভালো স্পেস আছে, অনেক জায়গা, আমরা অনেক কিছু রাখতে পারবেন, পুরো 50-50 ফ্রিজটা, হ্যাঁ। তো এই ফ্রিজটা এটা 242 মডেলের, এটা আপনার খুবই চমৎকার, আর দেন আপনি স্পেশাল বিল্ডিং করা আছে, এবং কি আপনার সবকিছু কিন্তু লেখা আছে, মডেল নাম্বার সব লেখা আছে, মডেল 242, সরি 242, এটা মডেল 242, এবং কি লিটারও 242, ঠিক আছে 242 লিটার, 242 লিটার। তো এই ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 39,700 টাকা, 39,700 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি 31,720 টাকা, 31,720 টাকা 242 এল, ওকে জি। এরপর দেখেন 238 একটা মডেল দেখাচ্ছি, যারা নিচে ডিপ পছন্দ করেন তাদের জন্য চমৎকার ফ্রিজটা, ব্ল্যাকের ভিতরে এটা এবার ফুলটা খুবই ডিপটা হচ্ছে চমৎকার, নিচে, জি আচ্ছা এই দেখেন একটু দেখাই ভিতর অংশটা, একটু দেখাই, ও এটা নরমাল অংশ, নিচে ডিপ অংশ সিস্টেম, জি দেখেন খুবই চমৎকার, দুইটা তিনটা চারটা ডয়ার আছে, নিচে ডিপ উপরে হচ্ছে নরমাল, ওকে। তো অসাধারণ ফ্রিজটা নিতে পারবেন, এটা কিন্তু চমৎকার একটা ফ্রিজ, এটা কোম্পানি মার্কেট প্রাইস 39,400 টাকা, 39,400 টাকা কোম্পানি মার্কেট প্রাইস, জি আমরা ডিসকাউন্ট রাখতেছি 31,520 টাকা, 31,500 টাকা, মানে একটা জিনিস খেয়াল করেন প্রত্যেকটা টিভিতে কিন্তু 8 থেকে 10,000 টাকার মতো প্রাইস ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে, জি। এরপর দেন আটা ফ্রিজ দেখাচ্ছি 240 জিডি মডেল, ওয়াও স্কাই ব্লু, দেখেন এটা দেখছেন ভাই, পদ্ম ফুল ভাই, পদ্ম ফুল খুবই অসাধারণ, দেখেন খুবই চমৎকার, আপনি কালারটা দিয়ে খুব চমৎকার, ফুলটা কিন্তু খুবই অসাধারণ, দেখেন এটা আমি দেখাচ্ছি, উপরেটা ডিপ অংশ, নিচেটা নরমাল অংশ, উপরেটা ডিপ এবং নিচেটা হচ্ছে নরমাল, এবং কি ভিতরে দেখেন আপনার বিষয় হচ্ছে যে এই যে এই ড্রয়ারগুলো অনেক সময় আছে না, হাত থেকে পড়ে গেলে ভেঙে যাওয়ার, হ্যাঁ কোনো ভেঙে যাওয়ার ভয় নাই, আপনি চমৎকার আমাদের ফ্রিজকে আপনি নিঃসন্দেহে ব্যবহার করতে পারবেন, আর ফুড গ্রেড প্লাস্টিক মেটাল ইউজ করা হয়েছে, ঠিক আছে, এবং কি প্রত্যেকটা ফ্রিজের ভিতরে আপনার ডিম ট্রে, আইস ট্রে সব দেওয়া আছে, গ্যারান্টি কার্ড, মেল বক্স সব দেওয়া থাকবে, ঠিক আছে।
তো এই ফ্রিজটা 50-50 এটা ফ্রিজ, এটা কোম্পানি মার্কেট প্রাইস 39,400 টাকা। 39,400 টাকা 40 এল। হ্যাঁ, এটা ডিসকাউন্ট রাখতেছি 31,520 টাকা। 31,520 টাকা 20 টাকা জি। ওকে, এরপর আরেকটা ফ্রিজ দেখেন, এটা কালারটা দেখছেন ভাই? এটার কালারটা হচ্ছে পার্পেলের ভিতরে একটা ফ্লাওয়ার দেওয়া। হ্যাঁ, খুবই চমৎকার, অসাধারণ দেখেন, এটা ফুল 216 এল। হ্যাঁ আচ্ছা, 85 থেকে 90 ওয়াট। হ্যাঁ, এটা দেখেন আপনার 216 এর মডেল, আর গ্লুজ ভলিউম লিখে আপনার 220 লিটার। এটা ভিতর অংশটা দেখাই দেখেন, আপনার উপরে লেগে নরমাল অংশ, নিচে কিন্তু ডিপ অংশ, ঠিক আছে? ডিপে কিন্তু হচ্ছে 4টা ডয়ার, হ্যাঁ 4টা ডয়ার আছে। আর আপনার এই ডিপগুলো, আপনার অনেকে আছেন না যে বলে যে ভাই আপনার ডয়ারগুলো আমি ডয়ার ব্যবহার করতে চাই, যদি ডয়ার ভেঙে যায় তাহলে কি অবস্থা হবে, তাই না? তাহলে ভাই ভাঙার কোনো ভয় নেই, এটা কিন্তু আরাভেল কোম্পানির প্রোডাক্ট। হ্যাঁ, বাংলাদেশে এটা সুনামধন্য কোম্পানি, আরাভেল কোম্পানির হালাই দিবেন তাও সমস্যা নেই, কোনো সমস্যা নাই। দেখেন আপনি হালাই দিবেন, কোনো সমস্যা নাই, ভয়ের কোনো কারণ নাই। আপনি চাইলে আপনি এটা ফুটবল খেলাতে পারবেন, কোনো সমস্যা নাই, ভাঙার কোনো ভয় নেই, ঠিক আছে? ভাঙবে না, না না, কোনো ভাঙার কোনো ভয় নাই। আপনি চাইলে এটা কিন্তু ডয়ার ছাড়াও কিন্তু ইউজ করতে পারবেন। অনেকে আছে না যে ভাই আমি ডয়ার নিতে চাই, যে মাছের পানি যেমন মাংসতে না যায়, মাংসের পানি যেমন মাছে না যায়। হ্যাঁ, তাদের জন্য দেখাইলাম যে আপনার অনেকে কয় ভাই আমি যদি পরিষ্কার করতে যাই, ধুইতে যাই, কলপারে নিমু, যদি ভেঙে যায় তো ভাঙার কিন্তু ভয় নাই। দেখছেন আপনার আমি ফালাইয়া দেখাইলাম। এই ফ্রিজে একটা দুইটা সুবিধা আছে, এক তো ভাঙার ভয়ই নাই, আর কেউ যদি ডয়ার হিসেবে ব্যবহার করতে চায় সেটাও পারবে, ডয়ার ছাড়াও যদি ব্যবহার করতে চায় সেটাও পারবে। জি ওকে। তো চমৎকার ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 37,900 টাকা। আচ্ছা, এটার মডেল হচ্ছে VIS 216L 216 লিটার। হ্যাঁ, এটা ডিসকাউন্ট রাখতেছি 30,300 টাকা। 30,300 টাকা, 300 টাকা। ওকে। এরপর দেখেন এই জায়গায় কিন্তু এটা কিন্তু টাচ সিস্টেম, দেখেন ডিজিটাল ডিসপ্লে, এটাই নজরে আসতেছিল যে এখানে টাচ করা যায়। হ্যাঁ, টাচ করা যায়। দেখেন আপনার এই দেখেন আপনার প্রেস এবং সুপার কুল এনার্জি এফিশিয়েন্ট। জি, খুবই চমৎকার, দেখেন খুবই চমৎকার, অসাধারণ ফ্রিজটার কালারটা দেখছেন ভাই? ব্ল্যাক কম্বিনেশন, ব্লু গ্রে ব্ল্যাকের ভিতরে খুবই একটা স্ট্যান্ডার্ড একটা কালার দিয়েছে, স্ট্যান্ডার্ড একটা কালার। ভিতর অংশটা দেখাই ভাই, এটা কিন্তু দেখেন আপনার একদম ইনটেক মাত্র খোলা হয়েছে। আচ্ছা, সেম জিনিস, উপরটা নরমাল এবং নিচেটা ডিপ। সহকারে হচ্ছে আপনি যে বললাম না, আপনি চাইলে এটা হালাই দিতে পারবেন, ঠিক আছে? হালায়া চেক করে নেবেন, এভাবে ফালাই দিবেন, সমস্যা নাই, খুলে ফালাইবেন, ঠিক আছে? ভাঙার কোনো ভয় নাই, ঠিক আছে? ভাঙার যেহেতু ভয় নাই, আর কি ওইভাবে ফেলেও না। আমি এইভাবে ফালাই একটু দেখাইলাম, কারণ অনেকে সন্দেহ করে যে ভাই ডয়ার ছাড়া ডয়ারওয়ালা নিমু, যদি ভেঙে যায়, আমার তো ডয়ার পছন্দ, এখন কি করব না করব দিশাহারা হয়ে যায়। তাদের জন্য আসলে এটা মানে ডয়ার পছন্দ করে, ডয়ারই নিমু, আবার কইতেছে ভাই ডয়ার যদি ভেঙে যায়, তাদের জন্য একটু দেখাই দিলাম আর কি ফালায়া, ঠিক আছে? ভাঙার কোনো ভয় নাই, ঠিক আছে? আর আমার মতো তো আপনারা ফালাইবেন না, আপনারা তো যত্ন সহকারে, আপনি যেহেতু নিজের জিনিস তো যত্ন সহকারে এটা কিন্তু আপনারা ফালায়া দেখে নেবেন, কোনো সমস্যা নাই, ভাঙার কোনো ভয় নাই। এই দেখেন অনেক স্পেস, দেখেন আপনার ডয়ার 4টা ডয়ার আছে, উপরে কিন্তু অনেক স্পেস আছে, ঠিক আছে? তো চমৎকার, এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে সিস্টেম, অসাধারণ এই ফ্রিজটা। এটা কোম্পানি মার্কেট প্রাইস হলে আপনার 42,500 টাকা। হ্যাঁ, 42,500 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি 34,000 টাকা। 252L, ওকে। হ্যাঁ, 252 লিটারে খুবই চমৎকার। আর এটা গ্লুজ ভলিউম 260,500 টাকা। হ্যাঁ, 34,000 টাকা, 34,000 টাকা, ফ্ল্যাট ডিসকাউন্ট। ওকে, ফ্ল্যাট ডিসকাউন্ট, ওকে। এরপর দেখেন আরেকটা চমৎকার ফ্রিজ, এটা 262 জিডি মডেল। এটা গ্রাফিক্সটাও কিন্তু সুন্দর, অসাধারণ, ঠিক আছে? একদম 50-50 দেখেন, এটা ভিতরটা অংশটা একটু দেখাই, উপরেটা ডিপ অংশ, নিচেটা নরমাল অংশ। আচ্ছা, এটা ডিপ এবং এটা হচ্ছে নরমাল, ওকে। তো এই ফ্রিজটা এটা খুবই অসাধারণ চমৎকার ফ্রিজটা 50-50, এটা কোম্পানি মার্কেট প্রাইস 41,100 টাকা। 41,100 টাকা কোম্পানি মার্কেট প্রাইস। আমরা ডিসকাউন্ট রাখতেছি, মডেল হচ্ছে 262L, 32,900 টাকা। 32,900 টাকা যে ফ্রিজটা নিতে পারবেন। জি ওকে, 262। এরপর দেখেন আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, যারা একটু বড় চওড়া পাশে চাচ্ছেন, যে ভাই আমার একটা পুরো যেমন গরু রাখতে পারি, এবং কি আমার যেমন রাখতে পারি, যে আপনার বল স্পেস। হ্যাঁ, মানে বল অনেক আছে না, খাবার টাবার করে কি আবার এটা থেকে এটা ডাইলে রাখবো, বক্সে ভরবো, দরকার নাই, একবার পাতিল সহ একবার বল সহ রাখতে চায়, তাদের জন্য কিন্তু এই ফ্রিজটা দেখেন অনেক স্পেস। ভাই এটা একটু ইনটেক আছে, দেখেন ওয়াও, দেখেন কত স্পেস, বিগ স্পেস কিন্তু। হ্যাঁ, আপনি যা মন চায় ঢুকা রাখতে পারবেন একসাথে, ঠিক আছে? আর অনেকে আছে বড় ফ্যামিলিতে, অথবা অনেকে দোকানের জন্য ইউজ করতে চায়, তারা কিন্তু নিতে পারবেন, অনেক দুধ, অনেক বোতল, অনেক কিছু রাখতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, অনেক কিছু রাখতে পারবেন। এবং কি নিচে কিন্তু এটা কিন্তু আপনার দেখেন খুবই চমৎকার ভেজিটেবল একটা ডয়ার দেওয়া আছে, এবং ফুড ডয়ার আপনার খুবই চমৎকার, এবং এর ডোরের ভিতরে অনেক কিছু রাখতে পারেন। দেখেন আপনার দরজার ভিতরে আলাদা আলাদা কিন্তু হচ্ছে অনেক পকেট দেওয়া আছে, র‍্যাকগুলো দেওয়া আছে, এবং দেখেন এই যে কিন্তু ডিম রাখতে পারেন, অনেকগুলো ডিম রাখতে পারেন, দেখেন অনেক চমৎকার। মানে আপনি নিচের টায়ও রাখতে পারতেছেন, পাশাপাশি উপরেও রাখতে পারবেন। দেন আর ডয়ার ইয়াগুলো দেখেন খুবই চমৎকার, অসাধারণ। তো এই ফ্রিজটা আপনার 50 ফিট ফ্রিজ, এটা 305 লিটার, আর এটা গ্লুজ ভলিউম 324 লিটার। তো এটা কোম্পানি মার্কেট প্রাইস 46,100 টাকা। 46,100 টাকা, জি। আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 36,900 টাকা। 36,900 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন 305L মডেলটি। হ্যাঁ, মডেলটি খুবই চমৎকার, অসাধারণ একটা মডেল। ওকে, এটা তো আরো সুন্দর, দেখতে তো খুবই মানে জোস লাগতেছে, এবং যারা রেড এবং অরেঞ্জ দুইটা ফ্লাওয়ার, খুবই চমৎকার একটা ফ্রিজ। যারা এটার থেকে আরো বড় চাচ্ছেন, তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারবেন।
হ্যাঁ মানে ওইটার থেকে একটু বড় জায়গা অনেক বড় দেখেন আপনি, অনেক বড়, অনেক স্পেস, চওড়া দেখেন, পাশে দেখেন এটা 330 লিটার, ঠিক আছে 330 লিটার, আর গ্লুজ ভলিউম 345 লিটার, ঠিক আছে। এই দেখেন এটা ভিতর অংশটি দেখাই, এই দেখেন উপরে নরমাল অংশ, নিচে ডিপ অংশ, উপরে হচ্ছে নরমাল, এই যে হচ্ছে সাইড অনেক জায়গা, অনেক জায়গা, প্লাস হচ্ছে একটা দুইটা তিনটা চারটা জায়গা দেখছেন, জায়গা দেখেন অনেক জায়গা দেখেন। আপনি ড্রয়ার গুলো কত চমৎকার ডিজাইন দিয়ে, চমৎকার সুন্দর ডিজাইন, আর উপরেটা পুরোটা নরমাল, মানে অনেক বেশি স্পেস যারা চান তাদের জন্য কিন্তু এইটা এই ফ্রিজটা নিতে পারবেন। জি ওকে, তো চমৎকার এই ফ্রিজটা, এটা কোম্পানি মার্কেট প্রাইস হলে আপনার 50,900 টাকা। হ্যাঁ 50,900 টাকা, মডেল হচ্ছে 330L। হ্যাঁ ওকে, এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 40,700 টাকা। 40,700 টাকা, 40,700 টাকা কিন্তু চমৎকার ফ্রিজটা নিতে পারবেন আপনি আমাদের কাছ থেকে। ঠিক আছে, ঠিক আছে। ওকে, এবার আটা ফ্রিজ দেখাচ্ছি 356 লিটার, 356 লিটার ব্ল্যাক জায়ান্ট, খুবই চমৎকার ফুল ব্ল্যাক। যারা ফুল ব্ল্যাক চাচ্ছেন তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারবেন। দেন সাইডের ডিজাইনটা দেখছেন, সাইডের ডিজাইনটা কিন্তু হচ্ছে একটা বিট দেওয়া আছে সিলভার কালারের। জি ওকে, অসাধারণ, খুবই চমৎকার এই ফ্রিজটা। আপনার এটা 356 লিটার, আর গ্লুজ ভলিউম দেখেন আপনার 375 লিটার। 375 লিটার হচ্ছে গ্লুজ ভলিউম। হ্যাঁ হ্যাঁ, আর নেট ভলিউম হলে 356 লিটার। তো এই ফ্রিজটা আপনি যদি ভিতর অংশটা দেখাই দেখেন, ওকে দেন উপরে লেগে কত বড় ডিপ দেখেন, ডিপটা তো অনেক বড়, অনেক বড়, অনেক স্পেস, আর নিচে নরমাল দেখেন অনেক জায়গা। ওকে, এবং সাইড ট্রে গুলো দেওয়া আছে, এই যে ডিম থেকে শুরু করে আদার্স যেগুলো দরকার পড়ে সেগুলো। খুবই চমৎকার ফ্রিজটা, এটা কোম্পানি মার্কেট প্রাইস 51,900 টাকা ভাই। 51,900 টাকা, 51,900 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র 41,500 টাকা পড়তেছে, মাত্র 41,500 টাকা। তাও এত বড় একটা ফ্রিজ দেখেন, ওকে খুবই চমৎকার। তো আপনারা আমাদের প্রত্যেকটা ফ্রিজ কিন্তু 100% কভার কন্ডেন্সার, ফুড গ্রেড প্লাস্টিক মেটাল ইউজ করা, এবং কি 5 স্টার এনার্জি রেটিং। হ্যাঁ 5 স্টার এনার্জি রেটিং, এবং কি আপনার R600 গ্যাস, এনার্জি সেভিং। প্রত্যেকটা ফ্রিজে কিন্তু ফুড গ্রেড প্লাস্টিক মেটাল ইউজ করা হয়েছে, যেটা আপনার খাবারের কোনো দুর্গন্ধ আসবে না, জীবাণুমুক্ত থাকবে। ঠিক আছে। তো আমাদের কাছে প্রত্যেকটা ফ্রিজের মডেল কিন্তু আছে অ্যাভেলেবল, আপনারা চাইলে আমাদের শোরুমে এসে দেখে নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা মিরপুর কালসি মোড়, মিরপুর কালসি মোড় থেকে পূর্ব সাইডে হারমোলাট ফ্লাইওভার ঠিক উল্টা পাশে আমাদের সবটি ভীষণ শোরুম। আর যারা অবশ্যই চিনতে ভুল করেন, অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবেন। কালসি বাস স্ট্যান্ডের পাশে কিন্তু আমাদের সবটি ভীষণ শোরুম, একদম মেন রোডের সাথে, ভিতরে না, একদম মেন রোডে। ঠিক আছে। আচ্ছা, তো যারা আছেন অনেকে অর্ডার করতে চাচ্ছেন যে আসতে পারবেন না, তারা কিন্তু অর্ডার করতে পারবেন ফোনের মাধ্যমে। অর্ডার করলে যাচ্ছে আপনি সারা বাংলাদেশ কিন্তু কুরিয়ার মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন। আর ঢাকার ভিতরে যারা আছে তারা পিক আপ করে নিতে পারবেন, আর যারা আশেপাশে তারা ভ্যান করে নিতে পারবেন। তো অবশ্যই আপনারা যোগাযোগ করে আসতে পারেন, অথবা যোগাযোগ করে আপনার প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওতে, পরবর্তী ভিডিও দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।